শরীরটা মোর আজকে কেন জানি মেস মেস করতেছে রে। মুখটাও চুলকায়, শরীরটাও চুলকায়। ও মা, গায়ের মধ্যে দেখি আবার পোকা পড়ছে। জিবাতে সারা জায়গা পোকাগুলো তোলার চেষ্টা করতেছে, কিন্তু পোকাটা ওঠে না। মোর মনে হয় খিদাও লাগিছে মোর। খামু কি করে রে? খাবারও তো পাইনি মই। মোর ভালো লাগতেছে না, আমার মনটা খুব খারাপ। মোর সঙ্গীটারও তুমি দেখতে পারতেছি না, কোথায় গেছে মোর সঙ্গীটা? তারা তো খুঁজে পাইতেছে না। ওই কই রে জরিনা, তুই কই কই কই? তোর জন্য তো আমার মনটা ছটফট করতেছে, দেখতে পাচ্ছিস না তুই? যাক, মনে হয় মোর খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, যাই আমি একটু খাইয়ে আসি। ও মা, দেখি পিছন দিকে আবার চুলকায়। যাইতেছে ওই খাওয়ার জন্য। জরিনা, আয় আয়, তুই আয় একসাথে খাবো নি, আয় আয়। ওরে তোরা তোরা যদি আমার ভিডিও পছন্দ করে থাকিস, তো একটা লাইক দিয়ে আমার সাথে থাকিস।